আমরা সৃষ্টির বিভিন্ন রূপকে প্রতি মুহূর্তে প্রত্যেকবার নতুন নতুন রূপে সাক্ষাৎ করি, অথচ সেই সমস্ত সাক্ষাতের পরও সেই সমস্ত সৃষ্টি শেষ হয়ে যায় না। অগ্নি যেমন নির্বাপিত হওয়ার পর আবার পুনরায় অগ্নির সংস্পর্শ বা যোগান পেলে জ্বলে ওঠে, সমুদ্রের ঢেউ যেমন বারবার ভেঙে পড়লে আবার নতুন করে ফিরে আসে, সেরকম আমাদের জীবন, আমাদের জীবনের জ্ঞান, ত্যাগ, তিতিক্ষা, পথ, সমস্ত চাওয়া পাওয়া সব কিছুই এইভাবে আগুনের মতো দাউ দাউ করে ফিরে আসে, ধোঁয়ার আকারে আবার উবে যায়, নিভে যায় আগুন, পুনরায় জন্ম হয় নতুন নতুন ঢেউয়ের, নতুন নতুন উৎসের। আর এইভাবেই জীবন পরিক্রমাময়, আর এইভাবেই জীবন এক দেশ থেকে অন্য দেশে, এক পৃথিবী থেকে অন্য পৃথিবীতে দাউ দাউ করে জ্বলতে জ্বলতে থাকে।